হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এলইডি বাল্বের যে ডিওবিগুলো আছে সেগুলোর এমন একটি সমস্যা রিপেয়ার করে দেখাবো যে সমস্যাগুলো প্রায় 90% মেকানিক্স ভাই কিন্তু ধরতেই পারে না। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কালারফুল এলইডি লাইট। তো এই এলইডি লাইটটির কি সমস্যা হয়েছে সেটি আমি আপনাদের আজকে রিপেয়ার করে দেখাবো। তো এজন্য আমি সিরিজ লাইনটি শর্ট করে নিলাম। আগে আমি চেক করে নিব এলইডি বাল্বটি। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্যাটি বুঝতে পারবেন কী ধরনের সমস্যা। তো এই সমস্যাটি প্রায় অধিকাংশ মানুষই ধরতে পারে না। তো আমি সিরিজ লাইনের সুইচটি অন করে দিব এখন। তো দেখতে পারছেন অন করে দিলাম, তারপরও কিন্তু আমাদের কালারফুল এলইডি বাল্বটি কিন্তু জ্বলতেছে না। আসলে এই বাল্বের একটি সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু জ্বলতেছে না। তো আমরা বাল্বটি খুলে নিলাম, এখন আমরা খুলে ফেলবো, ভিতরে দেখব কি সমস্যা হয়েছে। তো যে সমস্যাটি দেখাবো সেই সমস্যাটি অধিকাংশ মেকানিক্স ভাইয়েরা কিন্তু ধরতে পারে না। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আর এই ভিডিওটি পুরো দেখলে যে কোনো ধরনের এলইডি বাল্ব কিন্তু আপনারা রিপেয়ার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলুন আমরা কিন্তু এখন এলইডি বাল্বটি খুলতেছি। বডিটি যে ডিব্বাটি লাগানো রয়েছে সেটি আমরা খুলে ফেলব। তো দেখুন আমরা খুলে ফেললাম। তো এটির ভিতরে কিছু নেই, শুধু ফাঁকা একটি ডিব্বা। তো ক্যাপটির ভিতরে আমাদের যে ডিওবিটি লাগানো আছে সেটি দেখা যাচ্ছে। দেখুন ডিওবিটি কিন্তু ফুল ফ্রেশই দেখা যাচ্ছে। তো ডিওবিটি আমরা বের করে নিব। তো আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এই সমস্যাটি বুঝতে পারবেন। তো দেখুন ভিতরে কিন্তু দুটি তার আর একটি মাত্র ডিওবি লাগানো রয়েছে, কোনো ড্রাইভার নেই। তো এগুলোতে ড্রাইভারের প্রয়োজন হয় না। তো দেখতে পাচ্ছি আমরা চারটি ছোট ছোট এলইডি বাল্ব রয়েছে, সেগুলো কিন্তু মোটামুটি সবগুলো ঠিকঠাকই রয়েছে। তো এই যে আইসিটি লাগানো আছে এসি ভোল্টকে ডিসিতে রূপান্তরিত করে, তারপরে কিন্তু আমাদের এলইডি বাল্বগুলো জ্বলে। তো দেখতে পাচ্ছি এই আইসিটির চারটি ঠ্যাং থাকে, তো তার মধ্যে একটি ঠ্যাং ফায়ার করে উড়িয়ে গেছে। অনেক সময় চারটি ঠ্যাঙ্গই ঠিকঠাক থাকে, তারপরেও কিন্তু এলইডি বাল্বই জ্বলে না, তখন এই আইসিটি কিন্তু আপনারা চেঞ্জ করবেন। তো আমি দেখতে পাচ্ছি এই আইসিটির একটি ঠ্যাং উড়ে গেছে। তো আমি আইসিটি কিন্তু লাগিয়ে দিব। তো আরেকটি ডিওবি নিলাম, পুরাতন ডিওবি। সেই ডিওবিটাতে দেখতে পাচ্ছেন আপনারা আইসিটি লাগানো রয়েছে। দেখুন 4 ঠ্যাঙের একটি আইসি। এই আইসিটি অনেক সময় কিন্তু ঠিক নষ্ট হওয়ার পরও ঠিক উপর থেকে ভালো দেখা যায়। তো এই আইসিটি খুলে আমি নষ্ট যে আইসিটি সেখানে লাগিয়ে দিব। তো চলুন আমরা এই ডিওবিটা থেকে আইসিটি খুলে নিই। পুরাতন ডিওবিটা থেকে আমরা আইসিটি খুলে নিতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন আমরা কিন্তু পুরাতন যে ডিওবিটা সেখান থেকে যে আইসিটা সেটি আমরা খুলে নিলাম। অনেক সময় এই কিন্তু উপর থেকে ভালো দেখা যায়, এলইডি বাল্বও ভালো থাকে, কিন্তু ডিওবিটা আপনারা এই আইসিটি কিন্তু চেঞ্জ করে দিবেন, তাহলে আপনারা এলইডি বাল্ব রিপেয়ার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে নষ্ট আইসিটি সেটি আমি তুলে ফেলবো এখন। ফেলে আমি যে ভালো আইসিটি খুলে নিলাম সেই আইসিটি লাগিয়ে দিব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিও দিয়ে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে। তো দেখুন আমি নষ্ট আইসিটি কিন্তু তুলে ফেললাম, পরিষ্কার করে ফেললাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস এবং মাইনাস, ডিসি যখন হবে তখন প্লাস মাইনাস আমার লাইন বের হবে। এখানে আইসিটি লাগানো থাকে, এসি 220 ভোল্ট এই তার দুটো দিয়ে আমার আইসিতে আসে, তারপর ডিসি ভোল্ট এ রূপান্তরিত হয়, আমার বাল্বটি কিন্তু জ্বলে। দেখুন দুটি লাইনের মধ্যে একটি লাইন কিন্তু ফায়ার হয়ে উড়ে গেছে, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এই জায়গাটি দিয়ে আইসিটি নষ্ট হওয়ার কারণে। তো আমি ভালো আইসিটি আবারও লাগিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখানে আইসি দুটি নিলাম আমি, দেখতে পাচ্ছেন। এই দেখুন এটি নষ্ট আইসি আমার, যার একটি ঠ্যাং কিন্তু অলরেডি উড়ে গেছে ফায়ার করার পর। আমি ভালো আইসিটি এখন সেট করে দিব ডিওবিটাতে, তাহলে আমার কিন্তু বাল্বটি সম্পূর্ণ রিপেয়ার হয়ে যাবে। তো এই আইসিটি অনেক সময় কিন্তু নষ্ট হওয়ার পরও উপর থেকে ভালো দেখা যায়, এবং ছোট ছোট এলইডি বাল্বগুলোও ভালো থাকে, কিন্তু তারপরও বাল্ব কিন্তু জ্বলে না। তখন আপনারা এই আইসিটি কিন্তু রিপেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আইসিটি ভালোভাবে লাগিয়ে দিলাম। দেখুন একটি ঠ্যাঙ্গের কানেকশন কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছিলো,
তার থেকে, তো আমি সরাসরি তারে এনে লাগিয়ে দিলাম যেহেতু বিচ্ছিন্ন হয়ে গেছিলো নতুন আইসিটি লাগিয়ে দিয়ে। তো আমার কাজ কিন্তু এখন কমপ্লিট। আমি এখন সেট করে দিব, সেট করে টেস্ট করব ঠিক হইল কি না। তো ইনশাল্লাহ ঠিক হবে, কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের আইসিটি নষ্ট হয়ে গেছিলো। তো দেখুন আমি ডিব্বাটি আবারও লাগিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার ডিব্বাটি সেট করা কমপ্লিট হয়ে গেল। আমি আবারও সিরিজ লাইনে লাগিয়ে দিব, লাগিয়ে দেখব ঠিক হলো কি না। তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমি সিরিজ লাইনের সুইচটি অন করে দিব। তো দেখুন আমার এলইডি বাল্বটি কিন্তু সম্পূর্ণ রিপেয়ার হয়ে গেল। কালারফুল এলইডি বাল্ব বা ডিম লাইট যেটাই বলেন, সম্পূর্ণ রিপেয়ার হয়ে গেল। জাস্ট এই আইসিটি নষ্ট হয়ে গেছিলো। তো এই আইসিটি কিনতেও পাওয়া যায়, 1 থেকে 2 টাকা নিবে। এছাড়াও আপনাদের পুরাতন ডিওবিগুলা থেকে খুলে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি পুরাতন ডিওবিটা থেকে খুলে লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন খুব সহজেই রিপেয়ার করে ফেললাম এলইডি বাল্বটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।